আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সব আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে একটা ভিডিও লইয়া আইলাম। কেন দেখতে পারা একটা মাইক্রো ওভেন অর্ডার করছি। তো আমার আগের ওভেনটা থোড়া প্রবলেম করে আর আমার ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট যে ইন্স্যুরেন্সটা থাকায় ওটা রিটার্ন করে দিছি আর আমার এক্সট্রা পয়সা দেওয়া লাগছে না। আমার গিফট ভাউচার দিছে, তো আমি অনলাইন অর্ডার করছি। তো আপনার লগেও শেয়ার করা আশা করি ভালো লাগবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, একটা লাইক দিবা আর কমেন্টের মাধ্যমে জানাইবা। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করিয়া লগে থাকবা। তো ওভেনটা আমি খুলছি, দেখতে পারা বাক্কা কয়েকটা ফাংশন আছে। ইয়োগাটও বানানি যায়, আমি একদিন বানাইও খাইছি। আপনার লগে অবশ্যই শেয়ার করবো পরে অন্য একটা ব্লগও। তো অটো ক্লিনিংয়ের প্রোগ্রামও আছে। আমার আগর মাইক্রোওভেনও সেম ওলা আছিল। জাস্ট খালি বাটির মাঝে পানি লইয়া অটো ক্লিনিংও ক্লিক করলে একটা টাইম আয় 10-12 মিনিট ওলাখান হইব, স্টিমে এটা ক্লিনিং হয়ে যায় আর কি। আর এটা কিন্তু ফ্ল্যাটবেড মাইক্রোওভেন, কোনো প্লেট ছাড়াই, কোনো ঝামেলা নাই। তো তার লাগি এটা খুব ভালো। আমার আগর ওভেনও সেম ওলা আছিল। দেখতে পারা এটার ভিতর সাইজটাও ঠিক আছে, বড় বাটি দোকানে যায় দেখতে পারা। তো যাই হোক, আমার ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবা। এখানেও দেখতে পারা ডিফ্রস্ট থাকি দরিয়া সফট মেল্টিং, তারপর অটো ক্লিনিং, ইয়োগার্ট, অটো কুক সবটাও কিন্তু মানে আছে, অনেকগুলা ফাংশন আছে। আমি যখন ইউজ করবো আপনার লগে অবশ্যই শেয়ার করবো। আর টাইম টেবিল সবটাও আছে আর কি। ডাফ রাইজিংও আছে, ওয়ার্ম রাখারও ফাংশন আছে। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আজকেও ছোটো মোটো একটা ভিডিও আপনার লগে শেয়ার করলাম। অনেক ভিডিও আছে আসলে, শেয়ার করতাম করি আর করাও না, এডিটিংও করতে পারলাম না। সব ভালো থাকবা। নেক্সট অন্য কোনো ব্লগও মাতুইব। ওকে, আসসালামু আলাইকুম।